দেখি হাতটা তোলেন তো, হাতটা তুলুন তো। উঠছে না? আর এই সাইডে কতটা উঠছে? এর বেশি উঠছে না? উঠতে পারে, জোর করে করতে হবে। জোর করে মানে হাত দিয়ে এরকম ভাবে তুলতে হবে, তাই তো? নিজে থেকে ওঠার জন্য মানে একদম পুরো হাত ওঠানো নামানো এটা হচ্ছে। এটা উঠছে ইজি, এটা উঠছে, হ্যাঁ ওটা উঠছে না। আচ্ছা, পিঠটা সোজা, একদম ইজি। হ্যাঁ, ভয় লাগছে? ভয় লাগছে না? আরো ইজি, আরো ইজি, একদম ইজি। একটা লম্বা শ্বাস নিন, ছেড়ে দাও। এবার হাতটা তোলো তো, তোলো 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 তোলো। আর একটু, আরো আরো, উঠলো তো? আমার সাইড দিয়ে, সাইড দিয়ে তোলো, আরো উঠবে, আরো তোলো তোলো তোলো। এতটা উঠছিল না? হলো তো? ঠিক আছে, তো এটা এখান থেকে নামছে, ঠিক আছে? মাথাটা সোজা করে এই হাতটা না, মাথাটা তোলো। পুরো সাইড থেকে পুরো দুটো হাত লাগিয়ে দাও তো, দুটো হাত সামনে তোলো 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 তোলো। আরো কি হলো? পুরো, হ্যাঁ হয়েছে। সাইডে তোলো, সাইডে পুরো ঠিক আছে। এবার দেখো সব দিয়ে দাও কেমন লাগছে।